আল্লাহ কয় সব বানাইছি 6 দিনে, কিন্তু মানুষ রে তুই মাত্র 3.5 হাত, তোরে বানাইছি 10টা মাস 10 দিনে। সুবহানাল্লাহ। আমি তোরে বানাইয়া কত কসম করলাম আর বললাম মানুষের ইজ্জত আর সম্মান এত বেশি দিলাম, এত বেশি দিলাম। আমি আল্লাহ তোরে সম্মানের উচ্চ জায়গায় রাখছি বান্দা। এরপরে তোরে দুনিয়াতে পাঠাইয়া আমি শুধু এতটুকুই বলছি, বান্দা তোর কাছে আমি কিছু চাই না, শুধু তুই গোলামিটা করবি আমি আল্লাহ।